প্রত্যেকটা পিসির সাথে আমরা একটা গিফট রেখেছি। গিফটটা একটু আপনাদেরকে বলে দেই। গিফটটা হচ্ছে হলো গিয়ে ফরেভ ব্র্যান্ডের এটা একটা মাউস কিবোর্ড, RGB একটা মাউস কিবোর্ড। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে আমাদের প্রত্যেকটা পিসির সাথে, যেটাই নেন না কেন। এটা প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা। তারপরে জাতীয় প্রসেসর হচ্ছে আমাদের রাইজেন 5600G, এটা দেখতে পাচ্ছেন 56G প্রসেসর। তো আসলে বড় সম্পর্ক কিছু নাই, তারপরে একটু বলি আপনাদেরকে। মাদারবোর্ডটাও দেখতে পাচ্ছেন, অফিসিয়াল মাদারবোর্ড দিচ্ছি আমরা এর সাথে। আর রাইজেন 5600G হচ্ছে প্রসেসর, এটা আপনাদের 100% ইনটেক পাবেন, কোনো সমস্যা হবে না। এটা 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, আপ টু 4.4 GHz হচ্ছে 5600G প্রসেসর। অনেকে আছে বলতে পারেন যে ভাই আপনার প্রাইস বেশি। ভাই আমি প্রোডাক্ট ভালো দিচ্ছি, এই জন্য প্রাইস একটু বেশি আসতে পারে, তবে আপনি প্রোডাক্ট দেখেন তারপরে প্রাইস নিয়ে জাস্টিফাই করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক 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 ভালো আছেন। আমি অপু হোসাইন হযরত আছি আপনাদের সাথে টেক অল ভিডিওর পক্ষ থেকে। দারুণ একদম ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। 4টা পিসিবির ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। Core i5 4 জেনারেশন, Core i5 6 জেনারেশন, রাইজেন 2400G ও 5600G। যারা চিন্তা করেছেন পিসি বিল করবেন, একটু বাজেটটা কম কিন্তু জিনিস চাচ্ছেন ভালো, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। তাই কোনো রকম স্কিপ না করে ভিডিওটা ফুল দেখবেন, তাহলে কিন্তু ফুল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ও ফেসবুক থেকে দেখলে বা অন্য কোনো লিঙ্ক থেকে দেখলে অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে কিন্তু দারুণ দারুণ ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। সো চলেন আজকে 4টা প্যাকেজ কী কী দিয়ে আমরা বিল করেছি দেখা যাক। সো বন্ধুরা, পিসি বিল শুরু করার আগে প্রত্যেকটা পিসির সাথে আমরা একটা গিফট রেখেছি। গিফটটা একটু আপনাদেরকে বলে দেই। গিফটটা হচ্ছে হলো গিয়ে ফরেভ ব্র্যান্ডের এটা একটা মাউস কিবোর্ড, RGB একটা মাউস কিবোর্ড। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে আমাদের প্রত্যেকটা পিসির সাথে, যেটাই নেন না কেন। আমি আগেই গিফটের কথা বলে দিলাম। অনেকে আছে যে ভাই গিফট টিপ দিবেন না, এরকম অনেকে আবদার করে, তো আগেই বলে দিলাম যে এটা কিন্তু সম্পূর্ণ গিফট পাচ্ছেন আমাদের পক্ষ থেকে, যে কোনো পিসি নেন না কেন আপনি। তো এর পাশাপাশি হচ্ছে হলো গিয়ে আমাদের কাছ থেকে আপনারা যদি প্রোডাক্ট কিনতে চান, সেক্ষেত্রে কীভাবে কিনবেন আমি একটু বলে দিচ্ছি। যারা ঢাকার বাইরে থেকে কিনতে চান তারা হচ্ছে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পিসি পাঠিয়ে দেবো। আপনি জাস্ট নিয়ে প্লাগ অ্যান্ড প্লে করবেন, ব্যাস পিসি চলবে, আপনি কাজ করতে পারবেন। আর যদি কেউ এসে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আসতে পারবেন। আমরা আমরা চাই যে সব কাস্টমার আসুক, এসে দেখে তারপরে নেক। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টারে লেভেল 10-এ এসে 1015 নম্বর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, আর এরকম দারুণ দারুণ পিসি বিল করতে পারবেন। তো চলেন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিও হচ্ছে আমাদের হলো গিয়ে প্রথমেই দেখাবো আপনাদেরকে Core i5 এর 4 জেনারেশন যে প্যাকেজটা আমরা রেখেছি। এই প্যাকেজটার মধ্যে আমরা কী কী রেখেছি, এটার মধ্যে প্রসেসর রেখেছি 4 জেনারেশনের, বর্তমানে 4 জেনারেশন 3.2 GHz যে প্রসেসরটা আসে এটা হচ্ছে 4 জেনারেশন Core i5 প্রসেসর দিয়ে প্যাকেজটা। এটা প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা। অনেকে আছে বলতে পারেন যে ভাই আপনার প্রাইস বেশি। ভাই আমি প্রোডাক্ট ভালো দিচ্ছি, এই জন্য প্রাইস একটু বেশি আসতে পারে, তবে আপনি প্রোডাক্ট দেখেন তারপরে প্রাইস নিয়ে জাস্টিফাই করবেন। তো এটা ছিল আমাদের হলো গিয়ে Core i5 4 জেনারেশন। এটার সাথে আমরা কুলিং ফ্যান দিয়েছি, দেখতে পাচ্ছেন ডিপ কুলের একটা কুলিং ফ্যান দিয়েছি ভালো মানের। এটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি সহকারে কুলিং ফ্যানটা। আর প্রসেসর হচ্ছে আমরা 1 মাসের ওয়ারেন্টি দিচ্ছি, যদিও এটা ওয়ারেন্টি ছাড়া আসে আর খোলা আসে। আমরা এই যে প্রসেসর 6 জেনারেশন ইভেন হচ্ছে 4 জেনারেশন দুইটাই কিন্তু আমরা রেখেছি হচ্ছে বক্স বোঝার স্বার্থে ও ভিডিওর সৌন্দর্যের কারণে। আর কিন্তু প্রসেসরগুলি অবশ্যই খোলা আসে। 10 জেনারেশন নিচে যে প্রসেসর আসে এগুলি সবগুলি খোলা আসে। কেউ যদি বলে ইনটেক, আসলে কথা সত্যি হবে না। তো এরপরে যে মাদারবোর্ডটা দিয়েছি আমরা 4 জেনারেশনের, এটার সাথে এটা আপনার এইগো ব্র্যান্ডের 3 বছর ওয়ারেন্টি সহকারে একটা মাদারবোর্ড। এটার মধ্যে NVMe স্লট আছে, ইভেন 85 সিরিজের একটা মাদারবোর্ড। এইগো ব্র্যান্ডের 85, যদিও সবাই 81 দিয়ে করে, বাট 85 চিপসেট যে মাদারবোর্ডটা এটা একটু হেভি হয়, এটার পার্টসগুলো একটু হেভি হয়। এটা কিন্তু NVMe স্লট সহ 14,500 টাকা আমরা পেয়েছি। যদি কেউ চান যে আমি একটু বাজেট বাড়িয়ে NVMe নিব, তাও কিন্তু সম্ভব এই মাদারবোর্ডে, কারণ এর মধ্যে NVMe স্লট আছে, HDMI, VGA সবই পাবেন আপনি এই মাদারবোর্ডে। তো এই প্যাকেজটার মধ্যে আমরা কুলিং পাওয়ার সাপ্লাই রেখেছি হচ্ছে হলো গিয়ে রেভেঞ্জার ব্র্যান্ডের। রেভেঞ্জার এটা হচ্ছে 2 বছর ওয়ারেন্টি সহকারে একটা বেস্ট পাওয়ার সাপ্লাই। এটা কিন্তু আপনার হচ্ছে মানে সরাসরি রেভেঞ্জার থেকে ওয়ারেন্টি নিতে পারবেন। ইভেন এটা দিয়ে আপনি মোটামুটি 5600 5700G খুব স্মুথলি খুব ভালোভাবে চালাতে পারবেন। এরপরে যেটা রেখেছি আমরা হচ্ছে র্যামটা রেখেছি আমরা 8GB র্যাম রেখেছি। অনেক আছে 4GB র্যাম দিয়ে কম দামি রম দিয়ে মানে প্রাইস কমানোর চেষ্টা করে, বাট আমি ওটা চেষ্টা করিনি। আমি ভালো প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে টাকা নিব ভালো প্রোডাক্ট দিয়ে। এরপরে SSD রেখেছি হচ্ছে কিং স্পেসে 256GB। এটা আপনার হচ্ছে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ও র্যামও 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিতে আসবে, চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব ভাই। তো কুলিং ফ্যান তো দেখাইলাম। এরপরে যে প্রোডাক্টটা হচ্ছে ক্যাসিংটা দেখেন একদম কম্প্যাক্ট একটা ক্যাসিং। এটা আপনার হচ্ছে হলো গিয়ে রেভেঞ্জার ব্র্যান্ডের একটা ক্যাসিং। এটা কিন্তু আপনার হচ্ছে ব্র্যান্ড পিসি টাইপের, মানে ব্র্যান্ড পিসি দেখতে যেমন আপনার একদম কম্প্যাক্ট ছোট সাইজের স্ট্যান্ডার্ড অফিসিয়াল যারা চিন্তা করেন যে পিসি কিনবেন তাদের জন্য কিন্তু এই ক্যাসিংটা বেস্ট হবে। এটা হচ্ছে ক্যাসিংটা। তো এটা ছিল আমাদের 4 জেনারেশনের Core i5 এই প্যাকেজটা। তো এটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের আছে স্ক্রিনে, আপনারা এই হোয়াটসঅ্যাপে হাই দিলে আপনাদের কাছে ডিটেলস চলে যাবে আমাদের অফিসে। তো এই ছিল Core i5 এর 4 জেনারেশন পিসিটা। তো আমরা এখন যেটা দেখবো বর্তমানে মানে গত 2 বছরে সবচেয়ে বেশি সেল হয়েছে আমাদের যে পিসিটা 6 জেনারেশনের Core i5। এটাকে অনেকে বলে যে গরিবের বন্ধু।
তো 6 জেনারেশন কোর i5 এর সাথে প্রসেসরটা যদিও আমরা আগে বলেছিলাম যে এটা বাল্ক আকার আসে, প্রসেসরের বক্স রেখেছি আমরা বোঝার স্বার্থে। আর কুলিং ফ্যান দিয়েছি আমরা হলো গিয়ে ডিপ কুলের একটা ব্র্যান্ডেড কুলিং ফ্যান 1 বছর ওয়ারেন্টি সহকারে। প্রসেসর হচ্ছে আমাদের 1 মাসের ওয়ারেন্টি থাকবে, যদি এটা ওয়ারেন্টি ছাড়া তারপর আমরা ওয়ারেন্টি দিয়ে সেল করতেছি। আর প্রসেসর যদি একবার স্টার্ট হয় তাহলে সহজে নষ্ট হয় না, যদি অত বেশি নষ্ট হয় তাহলে আমরা 6 জেন 4 জেন এখন আর পাইতাম না। যাই হোক, তো তারপরে হচ্ছে আমরা যেটা দেখবো র্যাম রেখেছি আমরা ওরিওর ব্র্যান্ডের 2660 মেগাহার্জের 3 বছর ওয়ারেন্টি সহকারে, এটা একটা র্যাম। তো র্যামটা খুব ভালো র্যাম, অরিজিনাল চিপের, যার কারণে ওয়ারেন্টিতে খুব কম আসে, আর আসলেও সাথে আপনি চেঞ্জ পাবেন। এসএসডিও রেখেছি কিং স্পেসের 256 জিবি SATA, এটাও আপনি 3 বছর ওয়ারেন্টি পাবেন, যদি কোনো কারণে ওয়ারেন্টিতে আসে আপনি চেঞ্জ পাবেন। আর মাদারবোর্ড রেখেছি, এটার সাথে অনেকে আছে মাদারবোর্ড আপনার হচ্ছে 250, 111 এইসব মাদারবোর্ড দিয়ে হচ্ছে 6 জেন বা 7 জেনের পিসি বিল্ড করে, বাট আমরা রেখেছি কিন্তু 311M সিরিজের একটা মাদারবোর্ড, এইগো ব্র্যান্ডের 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে, NVMe পোর্ট, HDMI ভিজিএ সবই থাকবে এই বোর্ডের মধ্যে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আমাদের এই বোর্ডটা রেখেছি হচ্ছে হলো গিয়ে এইগো ব্র্যান্ডের 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। ইভেন এই প্যাকেজটা আমরা রেখেছি হচ্ছে আপনাদের জন্য মাত্র 18,000 টাকায়। মাত্র 18,000 টাকায় আপনি 6 জেনারেশন কোর i5 পাচ্ছেন, সব অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিয়ে। আর পাওয়ার সাপ্লাই রেখেছি আমরা এটা রেভেঞ্জারের এই প্রোডাক্টটাই আপনার হচ্ছে অরিজিনাল 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। এটা সম্পর্কে আগে বলেছি, তাই এই সম্পর্কে আর বললাম না। এটার ক্যাসিংটা দেখেন, ক্যাসিংটা কিন্তু এইটাও একটা কম্প্যাক্ট সাইজের ক্যাসিং। ইভেন ব্ল্যাকও নিতে পারবেন চাইলে, ও হোয়াইট কালার নিতে চাইলে, যেটা খুশি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো 6 জেনারেশনে আমাদের এই পিসিটা ছিল হচ্ছে আপনার 18,000 টাকায়, তো এটা ছিল আপনার 14,500, হচ্ছে 18,000 টাকায়। তো যে নিতে চান, যারা মিড রেঞ্জের কাজ করেন তারা কিন্তু এটা দিয়ে খুব ভালোভাবে স্মুথলি কাজ করতে পারবেন। সো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানালে হবে। তো এরপরে চলে যাবো হচ্ছে আমরা এমডি সিরিজের যে স্টার্টিং লেভেলের প্রসেসরগুলি আছে বর্তমান মার্কেটের। আগে যেমন 5700Gর ছোটো ভাইকে বলতে হচ্ছিল 5600G, এখন 5600G ছোটো ভাই হচ্ছে 2400G দিয়ে আপনি 5600G যে কাজগুলি করেন মোটামুটি ওইটার ম্যাক্সিমাম কাজগুলি আপনি এটাতে করতে পারবেন। আর কী ধরনের কাজ করতে হবে এটা আমি একটু আইডিয়া দিই আপনাদেরকে। ভিডিও এডিটিং থেকে শুরু করে আপনার ফ্রি ফায়ার, তারপর হচ্ছে পাবজি, এগুলি গেম তো খেলতে পারবেন, মিড রেঞ্জের অন্য যে গেমগুলো আছে এগুলো খেলতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আপনার ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন বা অন্য আদার যে ডিজাইনিং কাজ আছে মিড রেঞ্জের, এগুলি সব কাজগুলি আপনি করতে পারবেন। আর 5600G প্যাকেজও আছে আমাদের, এটা সম্পর্কে আর বললাম না, কারণ হচ্ছে এটা সবাই জানে যে এটা কী কী কাজ করতে পারবেন, মোটামুটি সব কাজই হবে এটা দিয়ে। আর এইগুলি হচ্ছে যারা বিগিনার আছেন 4 জেনারেশন যে প্রসেসর দিয়ে, এরা যারা বিগিনার আছেন, স্টার্টিং লেভেলের কাজ শিখতে যাচ্ছেন বা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই প্যাকেজ দুইটা। তো আমরা 2400G নিয়ে কথা বলি। তো 2400G হচ্ছে প্রসেসরটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা আপনার হচ্ছে হলো গিয়ে 4 কোর 8 থ্রেড একটা প্রসেসর, 3.9 GHz আপ টু আপনার হচ্ছে বুস্ট, আর 3.6 হচ্ছে স্টার্টিং। তো এটা কিন্তু গ্রাফিক্স সহ একটা প্রসেসর, এটা দিয়ে কিন্তু মোটামুটি বললাম মিড রেঞ্জে সব কাজ করতে পারবেন। আর 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, এটা ইনটেক প্রোডাক্ট থাকবে আমাদের। তো এই ছিল প্রসেসর ডিটেলসটা। তারপরে হচ্ছে মাদারবোর্ডটা দেখেন, অনেকে আছে যে মাদারবোর্ড বা প্যাকেজের প্রাইসটা কমানোর জন্য আপনার আনঅফিসিয়াল বোর্ড ইউজ করে, বাট আমি কিন্তু আপনাদেরকে ভালো প্রাইসে ভালো প্রোডাক্ট দেওয়ার ট্রাই করেছি। কারণ হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন অথেন্টিক একটা প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট হচ্ছে এটা রাইজেন 5600G, 5700G বা 2400, যেটাই বলেন না কেন খুব ভালোভাবে কিন্তু এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। তো এটা ছিল আপনার MSI B450MA Pro Max, দেখতে পাচ্ছেন এই বোর্ডটা দিয়ে আপনারা মোটামুটি রাইজেন 5-এর বা রাইজেন 7-এর যে কোনো প্রসেসরই ভালোভাবে কাজ করবে। তো এই ছিল মাদারবোর্ডের পরে হচ্ছে আমরা যেটা দেখা পাচ্ছি পাওয়ার সাপ্লাই হচ্ছে পিসি পাওয়ারের এই পাওয়ার সাপ্লাইটা, এটা দিয়ে আপনার মোটামুটি 5600G, 5700G ও 2400G সবগুলি কাজই করতে পারবেন পিসি পাওয়ারের। এটাও কিন্তু 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তো এটা ছিল পাওয়ার সাপ্লাই আমাদের। পাওয়ার সাপ্লাইয়ের পরে যেটা দেখাবো র্যাম দিয়েছি আমরা লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে, একটা গেমিং র্যাম অথরাইজ প্রোডাক্ট ও হিটসিঙ্ক সহকারে লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে আমরা টিমের এই র্যামটা রেখেছি DDR4 এর 8GB 3200 মেগাহার্জের এই প্যাকেজের সাথে। আর SSD রেখেছি কিংসম্যানের 256GB, এটা হচ্ছে 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। 5 বছরের মধ্যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে আপনি আরেকটা নিয়ে যাবেন ইজিলি, কোনো স্মুথ, মানে এটা নিয়ে কোনো কথা হবে না, 5 বছর ওয়ারেন্টি পাবেন। আর এটার সাথে যে আমরা ক্যাসিংটা রেখেছি, ক্যাসিংটা দেখেন আরেকটু লুক্রেটিভ রেখেছি, কারণ অনেকে আছেন যে আমি ভাইয়া একটু গেমিংয়ে করবো, 8GBও দরকার আবার স্ট্যান্ডার্ডও দরকার, তাদের জন্য হচ্ছে এই ক্যাসিংটা। 8GB সব অপশনও আছে, পাশে সাইডে গ্লাসও আছে, পিছনেও কিন্তু একটা কুলার পাবেন আপনারা এটার সাথে। তো সব অপশন কিন্তু এটার মধ্যে আছে। তো সব অপশন মিলে আমরা 2400Gর এই প্যাকেজটা রেখেছি 25,400 টাকায়। অনেকে বলতে পারেন যে ভাইয়া একটু প্রাইস বেশি, তবে আমরা এই প্যাকেজ চাইলে 22,000 টাকা প্যাকেজ করতে পারতাম, আপনার হচ্ছে বায়োস্টার মাদারবোর্ড বা অন্য আসুসের যে কম দামি মাদারবোর্ড আছে এইগুলি দিয়ে। বাট আমি চাইছি অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে যাতে আপনি একটা ভালো কাজ করতে পারেন, লং টাইম কাজ করতে পারেন, অরিজিনাল প্রোডাক্টটা পান, ওই চিন্তা করে আমরা এই প্যাকেজটা করেছি মাত্র 25,400 টাকায়। তো এই ছিল 2400Gর যে প্যাকেজটা এইটা। তারপরে জাতীয় প্রসেসর হচ্ছে আমাদের রাইজেন 5600G, এটা দেখতে পাচ্ছেন 56Gর প্রসেসর তো আসলে বড় সম্পর্ক কিছু নাই, তারপরে একটু বলি আপনাদেরকে। মাদারবোর্ডটাও দেখতে পাচ্ছেন অফিসিয়াল মাদারবোর্ড দিচ্ছি আমরা এর সাথে। আর রাইজেন 5600G হচ্ছে প্রসেসর, এটা আমাদের 100% ইনটেক পাবেন, কোনো সমস্যা হবে না। এটা 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, আপ টু 4.4 GHz হচ্ছে 5600G প্রসেসর। তো প্রসেসর দেখালাম। এরপর হচ্ছে মাদারবোর্ডটা হচ্ছে আপনার হলো গিয়ে এটা অফিসিয়াল মাদারবোর্ড দিয়েছে আমরা B450 MSI। এই মাদারবোর্ডগুলি দিয়ে কাজ করলে কী হবে, আপনি মানে খুব তাড়াতাড়ি আপনার ওয়ারেন্টিতে আসতে হবে না, সার্ভিসিংয়ে আসতে হবে না,
কম দামি মাদারবোর্ডগুলো আপনি এখন হয়তো প্রাইস কমানোর জন্য নিচ্ছেন, বাট কয়েকদিন পরে ঠিক আপনার ওয়ারেন্টিতে আসতে হবে, আপনার আসা যাওয়া যে গাড়ি ভাড়া যাবে ওই গাড়ি ভাড়াতেই মনে করেন যে আপনার এটার প্রাইস উঠে যাবে। এই জন্য বলবো যে আপনি অবশ্যই অফিসিয়াল বোর্ডটাই নেবেন। তো অফিসিয়াল বোর্ড আমরা দিচ্ছি B450A Pro Max, দেখতে পাচ্ছেন অথেন্টিক স্টিকার সহ এই প্যাকেজটার সাথে Ryzen 5600G দিয়ে। তো বাকি প্রোডাক্টগুলো কি রেখেছি বাড়ি, এটার সাথেও কিন্তু আপনারা 8GB র্যামও পাচ্ছেন আপনার টিমের, 8GB আপনার হিটসিং সহকারে অথরাইজ একটা প্রোডাক্ট, টিমের র্যাম 8GB এটাও লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে 3200 মেগাহার্জের। আর এটার সাথে আমরা SSD রেখেছি 256GB কিংসম্যানের, এটাও কিন্তু আপনার 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, সমস্যা হবে চেঞ্জ করে আরেকটা পেয়ে যাবেন। আর এগুলি রিড রাইট স্পিড আপনার অনেক ভালো। অনেকে বলতে পারেন যে ভাই আপনি NVMe কেন দিলেন না, NVMe দিলে একটু বাজেট বাড়ে, আর হচ্ছে NVMe থেকে আপনি এটা যে কম স্পিড পাবেন বিষয়টা এরকম না, কম দামি যে NVMe আছে ওইগুলি থেকে এটার স্পিড আপনি খুব ভালোভাবেই পাবেন। আর যদি তারপরও চান যে আমি NVMe নিব, কিছু টাকা অ্যাড করলে আপনি একটা NVMe নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটার সাথে পাওয়ার সাপ্লাই রেখেছি আমরা পিসি পাওয়ার, এই পাওয়ার সাপ্লাইটাই যদি কেউ চায় যে আমি এর সাথে প্যাকেজটা একটু ভারী করার জন্য পাওয়ার সাপ্লাই একটু দামি নিব, সেক্ষেত্রে আরও অনেক পাওয়ার সাপ্লাই আছে, অ্যান্টেকের, থার্মালটেকের, গিগাবাইটের, কর্সেয়ারের নিতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা বাজেটটা ঠিক রাখার জন্য হচ্ছে এটা পিসি পাওয়ার দিয়েছি 200 ওয়াটের 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। অনেকে বলতে পারেন যে ভাই পিসি পাওয়ারই কেন দিচ্ছেন সবগুলির সাথে বা ম্যাক্সিমামগুলির সাথে, আপনার পিসি পাওয়ারের পাওয়ার কেবলটা দেখেন, এটা পাওয়ার কেবলটা দিয়েছে আমাদের কত ভালো পাওয়ার কেবল, মানে অরিজিনাল একটা পাওয়ার কেবল দিয়েছে সাদা ফিউজ সহকারে, ইভেন পাওয়ার সাপ্লাই কোয়ালিটিও খুব ভালো, যার কারণে আমরা এটা ব্যবহার করতেছি। কাস্টমার ফিডব্যাক ভালো, ওয়ারেন্টিতে আসে না, সব কিছু মিলিয়ে এটা ভালো হবে, এই জন্য আমরা এটা সাজেস্ট করতেছি। তো এটার এক্সক্লুসিভ যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে ক্যাসিং, দেখতে পাচ্ছেন ক্যাসিংটা হচ্ছে র্যাভেঞ্জার ব্র্যান্ডের USB 2 USB 3 সহকারে আপনার রেইনবো 8GBর একটা ক্যাসিং, সাইডে টেম্পার গ্লাস থাকবে, সামনেও টেম্পার গ্লাস থাকবে ও ব্যাক সাইডে একটা কুলার থাকবে, ফুল ATX ক্যাসিং হচ্ছে এইটা। অনেকে যদি চায় যে নেক্সট টাইম আমি ভাইয়া ফুল ATX মাদারবোর্ড লাগাবো, সেক্ষেত্রে কি লাগানো যাবে কিনা, অবশ্যই লাগানো যাবে। তো এই ক্যাসিংটা হচ্ছে মূল আকর্ষণ, 5600G এই প্যাকেজটার সাথে ডাস্ট ফিল্টারও আছে। তো সব ধরনের অপশন সহকারে 5600G আমরা এই প্যাকেজটা রেখেছি আপনাদের জন্য মাত্র 31,500 টাকায়। এটা কিন্তু আমরা চাইলে আপনাদেরকে 25 থেকে 27,000 টাকার মধ্যে বানিয়ে দিতে পারতাম যদি আমরা বায়োস্টরের বা অন্য কোনো বোর্ড ইউজ করতাম, র্যামটা একটু কম দামে ইউজ করতাম, SSD একটু কম দামে ইউজ করতাম সেক্ষেত্রে। বাট আমি চেয়েছি, আগে বলেছি, আমি চাই যে ভালো প্রোডাক্ট দিয়ে আপনি লং টাইম একটা প্রোডাক্ট নিয়ে কাজ করেন, যাতে নেক্সট টাইম আপনি একটা কাস্টমার আমাদেরকে পাঠাতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই 4টা প্যাকেজ। কার কোনটা লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন, ও ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আরও অনেকেই আছে যে যারা নতুন মানে কাজ শুরু করতে যাচ্ছে, কিন্তু একটা পিসি বিল করবে, কোথায় করবে এটা জানতে পারছে না বা বুঝতে পারছে না, তাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, তাদের উপকার করবেন। ইভেন আরও যদি নতুন কোনো ভিডিও আপনারা চান আমাদেরকে কমেন্টস করে জানাবেন। সো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পিসি বিল ভিডিওতে বা কোনো ইনফরমেশনাল ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।